এই শীতে যারা ঘন ঘন চা বা কফি খেতে পছন্দ করেন বা বিভিন্ন কাজে গরম পানি তো অনেক দরকার হয়, কিন্তু বারবার গরম পানি করা বা চা কফি করাটা কিন্তু একটা সময় সাপেক্ষ আবার ঝামেলার বিষয়। এই কাজটা কিন্তু ইজি করে দিতে পারে এই ইলেকট্রিক কেটলিটি। এটা কিন্তু মাত্র 2 মিনিটে পানি গরম করে ফেলতে পারে সম্পূর্ণ। এটাতে 1.8 লিটার আপনারা পানি ইউজ করতে পারবেন। তো চলেন এটার ব্যাপারে একটু বিস্তারিত জানি আর দেখি কি কি ফিচার এতে আছে। সবার আগে চোখে পড়বে এর বিল কোয়ালিটি, যেটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এছাড়া ফাইবার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে আর মোটামুটি হালকা পাতলা কিন্তু খুবই মজবুত একটা ইলেকট্রিক কেটলি। এটা মোটামুটি এয়ার টাইটই বলা যায়, তাই এখানে যখন আপনি পানি গরম করে রাখবেন সেটা অনেকক্ষণ গরম থাকবে এর স্টেনলেস স্টিল বডির কারণে। না না না, আপনি যেটা ভাবছেন কোনো দুর্ঘটনা এতে হবে না, কারণ এখানে অটো কাট অফ ব্যবহার করা হয়েছে, যার কারণে যদি পানি গরম হয়ে যায় তখন অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে। স্টেইনলেস স্টিল বডি হওয়ার কারণে এটা খুব দ্রুত পানিকে গরম করতে পারে, যেটা আপনার গ্যাস তো বাঁচাবে, পাশাপাশি সময়ও বাঁচাবে। সো এই শীতে এখন চা কফি বা যে কোনো কারণে গরম পানির জন্য আপনাকে আর অপেক্ষা করতে হবে না। এইরকম একটা ইলেকট্রিক কেটলি নিয়ে নিন আর 2 থেকে 3 মিনিটের মধ্যে পান আগুন গরম পানি। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নোভা ব্র্যান্ডের এ ধরনের ইলেকট্রিক কেটলিগুলো আপনি অর্ডার করতে পারবেন বা হোম ডেলিভারি নিতে পারবেন। থ্যাংক ইউ সো মাচ।